ভীষণ সুন্দর। আমার তো কোনো সাহসই নেই যে স্যারের গানকে আমি ভীষণ সুন্দর বা তেমন কিছু বলতে পারি, কারণ তার কাছে আমার শেখা, আমি যেটুকুনি শিখেছি, সত্যি বলতে গেলে স্যারের কাছ থেকেই শিখেছি। আজকে এখানে বসে রয়েছি, একসময় এমন স্টেজ শেয়ার করেছি, আমরা একসঙ্গে গেছি যেখানে আমরা দুজন গান গেয়েছি। আজকে উপাসনা আর স্যার যেমন সঙ্গীত পরিবেশন করছেন, ঠিক তেমনই আমি এবং স্যারও বহু প্রোগ্রামে গেছি। সেখানে আজকে আমি দুজনের মাঝখানে বসে সঞ্চালনা করছি, সেটাও আমার জন্য একটা বড় প্রাপ্তি। আমি চলে যাব অমৃতাদির কাছে। দিদি, এই যে একটা সুন্দর আবহ তৈরি হলো, নবমী পুজোর শেষের ঘন্টায় প্রায় বলা যেতে পারে বাজছে, কিন্তু তবুও আমরা বলবো পুজো শেষ হচ্ছে না, কারণ যতটুকুনি সময় মা এখনও আমাদের কাছে আছেন, আমরা মাকে আমাদের কাছেই রেখে দেবো। এবং সত্যি কথা বলতে গেলে মা এই যে 4 দিনের জন্য আসছেন, তারপরে কি মা সত্যিই চলে যাচ্ছেন? কোনোভাবেই কিন্তু মা যাচ্ছেন না, বরং তার একটা রেশ থেকে যাচ্ছে। তিনি চলে যাচ্ছেন, আমরা কিন্তু আবার তার পর থেকেই শুরু করে দিচ্ছি পরের বছর পুজো কবে আসবে, মহালয়া কবে আসবে, সেটার জন্য দিন গুনতে। তো এই যে একটা সুন্দর আবহ, একটা মহালয়ার আবহ, যে গান শুরু হলো, সেই গানটা মানে সেই আবহটাকে একটু ধরে নিয়ে যাওয়ার জন্য তোমার কাছে যাব, যে তুমি যদি তেমন কিছু একটা আমাদের সামনে এবারে শোনাও, যেটাতে এই আবহটা বেশ কিছুক্ষণ একটু বজায় থাকে। হ্যাঁ, নিশ্চয়ই শোনাবো। স্যার এত সুন্দর স্তোত্র করলেন, আমার ভীষণ ইচ্ছা করছিল চণ্ডীপাঠের 2-4টে লাইন যদি একটু শোনাতে পারি। হ্যাঁ, নিশ্চয়ই একটু শোনাবার চেষ্টা করব। ত্বং স্বাহা ত্বং স্বদা ত্বং হিব ষটকার স্মরাত্মিকা সুধাতমক্ষরে নিত্যে त्रिधा मात्रामिका स्थिता अर्धमात्रा स्थिता नित्या यानुच्चर्या विशेषतः त्वमेव शातं सावित्री त्वं देवजननी परा त्वय्यैतद्धार्यते सर्वं त्वय्यैतत्सृज्यते जगत् त्वय्यैतत्पाल्यते देवी तमत्सन्ते च सर्वदा विसृष्ट सृष्टिरूपा स्थितिरूपा च पालने तथा संगृतिरूपान्ते जगतोष्व जगन्मये অন্তর মম বিকশিত করো অন্তরতর নির্মল করো উজ্জ্বল করো সুন্দর করো হে জাগ্রত করো উদ্ধত করো নির্ভয় করো হে মঙ্গল করো নিরলস নিঃসংশয় করো অন্তর মম বিকশিত করো অন্তরতর হে। অর্থাৎ যেটা আমি বলছি যে রবি ঠাকুরের কিছুটা কবিতাও আমি এর মধ্যে বললাম। এই যে মা 4 দিন জন্য আসছেন, আবার আমরা মনে করছি যে মা আসছেন 4 দিনের জন্য মর্তলোকে, আবার চলে যাচ্ছেন, কিন্তু আমার ঠিক কিন্তু সেটা মনে হয় না। আমার মনে হয় যে মা এই যে 4টে দিনের জন্য আসছেন, হয়তো আমরা সেটাকে উদযাপন করছি, কিন্তু মা কিন্তু সর্বদাই থেকে যাচ্ছেন কোনো না কোনো রূপে সারা বছর ধরে আমাদের কাছে। একদম, তাই না? একদমই তাই। ভীষণ সুন্দর অমৃতাদি। এবং অমৃতাদির এই চণ্ডীপাঠ এবং রবি ঠাকুরের যে আবৃত্তি, এর মধ্যে দিয়ে আরও একটা জিনিস যেটা আমার মনে হচ্ছে, যে রবি ঠাকুর আমাদের প্রত্যেকটা কিছুতে যেন মিলেমিশে একাকার হয়ে রয়েছেন। তুমি দেখো, আজকে তুমি চণ্ডীপাঠ একটু অংশ করলে, তার সঙ্গে রবি ঠাকুরের আবৃত্তিটা কত সুন্দর একটা আলাদা মাধুর্য পেল, খুব সুন্দর লাগলো, কিন্তু একটা নতুনত্বও যেমন হলো, তার সঙ্গে বেশ সুন্দর লাগলো জিনিসটা, বিষয়টা, পুরো বিষয়টা, উপস্থাপনাটা সত্যি অনবদ্য ছিল। এবারে আমি আবারও স্যারের কাছেই যাব, যে আমরা তো রবি ঠাকুর শুনলাম, মহালয়ার কিছুটা অংশ শুনলাম, তারপর আপনার কাছ থেকে একটু আধুনিকের দিকে যাব। তার আগে একটু গল্প করি, কারণ গান হলো, কবিতা হলো, গল্পটাই মাঝখান থেকে হচ্ছে না। গল্পতে একটু আমরা আড্ডাটা দিই। সেটা হচ্ছে, প্রথমেই আপনার কাছে যেটা জানতে চাইবো, যে এই মুহূর্তে দাঁড়িয়ে বা বিগত বেশ কয়েক বছর ধরে আপনার পুজো মানে হচ্ছে অনুষ্ঠান ছাড়া আর কিছু নেই, মানে আমি অন্তত আমার চোখে সেটা ধরা পড়েনি। ছোটবেলার পুজোটা কেমন ছিল? ছোটবেলায় ঠিক পুজোটা কিভাবে আপনি সেলিব্রেট করতেন? ছোটবেলায় পুজোতেও অনুষ্ঠানই অনেক। সেটা কত ছোট থেকে, যে ছোটবেলার পুজো বলতেও অনুষ্ঠান? আমি তো মোটামুটি 2 পড়ি যখন, তখন থেকে গান করি।
আর তারপর ফাংশন আস্তে আস্তে আরও পরে শুরু হয়েছে 7, 8, 9 এরকম সময় থেকে। তখন ছোটোবেলায় কলকাতায় যেতাম বাবার সঙ্গে, এইসব ছিল। কিন্তু ওই গানের ব্যাপারটা আমার মধ্যে ছিল যে পুজোতে শিল্পীরা অনুষ্ঠান করতে আসছেন, পুজোর গান বেরোচ্ছে, সেই তখন একটা যে লোভ থাকা, সেই একটা বিষয় ছিল তখন থেকেই মনের মধ্যে। ঠিক আছে, পুজোর একটা কোনো গান তাহলে এবারে দুলেন আপনার থেকে একটু পুজোর শুনে গান নিই। একটা অত্যন্ত পুরোনো দিনের শ্রদ্ধেয় শচীন দেব বর্মনের গাওয়া গান, 1971 সালে, অল্প আচ্ছা। করে গাইছে। হ্যাঁ, টাক ডুম বাজাই, আমি টাক ডুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাক ডুম বাজাই, আমি টাক ডুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাক ডুম বাজাই। সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল, টাক ডুম বাজাই। বাজে ঢোল নরম গরম তালেতে, বাজে ঢোল নরম গরম তালেতে, বিসর্জনের ব্যথা ভোলায় আগমনের খুশিতে, বাজে ঢোল নরম গরম তালেতে। বাংলাদেশের ঢোলের বলে ছন্দ পাতন নাই, সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল, টাক ডুম বাজাই, আমি টাক ডুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি টাক ডুম বাজাই। সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল, বাংলা মায়ের কোল, বাংলা মায়ের কোল, টাক ডুম বাজাই।